আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং সবাইকে শুভ সকালের শুভেচ্ছা। শীতের কাল আসলে সকালটা অন্যরকমই হয়, কুয়াশার ভিতরে মেঘাচ্ছন্ন। মাশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা এটা একটা নিয়ামত। তো আজকে আপনাদের সামনে টয়োটা স্কয়ার 2015 মডেলের। এটা একটু ক্রিটিক্যাল প্রবলেম বলতে গাড়িটা রানিং গাড়ি ছিল। রানিং থেকে গাড়িটা ভালো গাড়ি আনা হয়েছে, এনে রাখা হয়েছে, দেন পরবর্তীতে গাড়িটার স্টার্ট নিচ্ছে না। না নেওয়ার পরে যেটা আমরা গাড়ির অবস্থা সাপেক্ষে আমরা যা বুঝতেছি, এই গাড়ি চেষ্টা বলতে আপ্রাণ চেষ্টা করছে এই গাড়িটা স্টার্টের বিষয়টা। এখানে আমাদের হুন্ডা ভেজেল 2015 মডেলের যে গাড়িটা আছে, এই গাড়িটার ব্যাটারির নেগেটিভ পজিটিভ শর্ট সার্কিট হওয়াতে অনেকগুলো বিষয় হাইব্রিড ব্যাটারি সহ এটার নষ্ট হয়ে গেছে। তো এটার রিভিউটা আমাদের আসলে আসতেছে না, না আসার কারণ হলো আমাদের কমপ্লিট না হলে প্রত্যেকটা রিভিউ আমাদের সাইড বাই সাইড থাকে, অনেক ক্ষেত্রে আসেও না। কারণ আপনাদেরকে বলে রাখি, আমাদের ইনশাআল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, যেহেতু ভেহিকেল অটো কেয়ার আপনারা আমাদেরকে চিনেন, এখন আমাদের আরো কিছু অনলাইন প্ল্যাটফর্ম বের হইতেছে। তার ভিতরে এখন আমরা নতুন করে করতেছি ডক্টর হাইব্রিড বিডি। হাইব্রিড বিডিতে ইনশাআল্লাহ তাআলা সামনের দিকে আমরা প্রবলেমগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। ওইখানে আমাদেরকেই পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো এখানে যেটা হলো আপনার যে জানি না এটা ওইটাতেও যাইতে পারে, ঠিক নাই। এই গেটের যে প্রবলেম, তো পরবর্তীতে কালকে যদিও এটা আমি ধাক্কায় আনা লাগছে, ইভেন্ট এটাও আবার ধাক্কায় আনা লাগছে, ধাক্কায় গ্যারেজে উঠাইতে হয়েছে এবং স্টার্ট করা হয় নাই, একটু দৌড়াদৌড়িতে ছিলাম। ইদানিং একটা বিষয় আপনাদেরকে বলি, মডিফিকেশন আমরা দেখতেছি কিছু ইউরোপিয়ান গাড়ি কিংবা আপনার হাইব্রিড গাড়ি অনেকে মডিফিকেশন করতেছে। এটা খারাপ কিছু না, যেহেতু ইউরোপিয়ান গাড়িগুলো পার্টস পাইতে একটু ডিফিকাল্ট, কিন্তু পাওয়া যায়। গাড়ি কিন্তু এই যে টয়োটা গাড়ি বানায় কিন্তু ছাইরা দিছে, পার্টস বানায় নেই, বিষয়টা এরকম না। জাস্ট এশিয়া সাইডগুলোতে প্রবলেম এই জিনিসগুলো। বাংলাদেশের যে সাইডগুলো আছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, আদার যে কান্ট্রিগুলো আছে, শ্রীলঙ্কা, এই কান্ট্রিগুলোতে প্রবলেম। বাট ইউরোপিয়ান সাইডে কোনো প্রকার কোনো ইস্যু নাই, কোনো কাজের, কোনো পার্টসের, কোনো সার্ভিসের কোনো প্রকার কোনো ইস্যু নাই। হ্যাঁ, এই জিনিসে আমাদের এই পার্টসের হ্যাচালের কারণে আমরা মাঝে মধ্যে কি করি, মডিফিকেশন করি। যেরকম হাইব্রিড খুব আলোচিত একটা বিষয়, যে হাইব্রিড গাড়িগুলো বাংলাদেশে প্রচুর পরিমাণে প্রবলেম করতেছে। আমি একটা রিকোয়েস্ট করব, মডিফিকেশন করার দ্বারা গাড়ির সর্বপ্রথম রিসেল ভ্যালু আপনার কমে যাবে। আপনি এটা যখন মডিফিকেশন, কেউই চাবে না। আমি যদি এই গাড়িটা নেই, একটা হাইব্রিড গাড়ি, সেটা মডিফিকেশন করা মানে এটা কাটা ছিঁড়া, একটু 19-20 অনেক কিছু ডিফারেন্স হয়ে যাওয়া, অ্যাডজাস্টমেন্ট। চলবে গাড়ি, চলবে না যে ওইটা না। আপনি এটার ভিতরে এই অরিজিনাল হাইব্রিড ইঞ্জিন ফালাই দিয়ে একটা এক্সপ্লোরার ইঞ্জিন ঢুকাইলেও গাড়ি ধাক্কানো কিংবা টাইনা নেওয়া কোনো বিষয় না। পরবর্তী হ্যাচালটা আপনার কতটুকু হইতেছে এটা হলো আপনার দেখার বিষয়। হ্যাঁ, তো যেরকম সিম্পল এই বিষয়টা, এইটা নিয়েও গাড়ির ওনার একটু ক্ষিপ্ত। হ্যাঁ, তো এই জিনিসগুলো কখনো অরিজিনালি সবসময় মডিফিকেশনই হয়। হ্যাঁ, মডিফিকেশন গাড়ি আমরা জানি যেগুলো, ওগুলো চালায় শান্তি পাওয়া যায় না, খাজনার চেয়ে আমাদের বাজনা বেশি। তো আমরা আপনাদেরকে দেখাই এটার যে প্রবলেম মূলত। এদিকে আসছেন। হ্যাঁ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে আমরা ব্রেক পাড়া দেওয়া, ফ্লাশটা জ্বালায় নেই, আমি আপনাদেরকে দেখাই। আমি এই যে ব্রেক কিন্তু ছেড়ে দিলাম, বিসমিল্লাহ, পাওয়ারটা অফ করে দিই আপনাদের বোঝার স্বার্থে। পাওয়ার অফ, ব্রেক পাড়া, ব্রেক অফ, ব্রেক পাড়া দিলাম, যে ব্রেক পুশ করলাম, ড্যাশবোর্ডে পাওয়ার আসছে, বাট গাড়ি স্টার্ট নেয়। হ্যাঁ, সিগন্যাল আসবে, আপনি দেখেন, খেয়াল করেন, এখানে কিছু সিগন্যাল আসবে। এই যে দেখেন, হাইব্রিড সিস্টেম সিগন্যাল চলে আসছে, আরো কিছু সিগন্যাল আছে, এই যে ব্রেকিং সিস্টেম। এখন ফ্ল্যাশটা একটু অফ করি যাতে আপনারা বুঝতে পারেন সহজে। তো এই যে দেখেন গাড়ি, আমি আবার পুশটা চাপ দেই, যে পুশটা চাপ দিলাম, আবার অফ হয়ে গেল পাওয়ারটা, আবার চাপ দিলাম, অন হইল, আবার চাপ দিলাম, অফ হইল, আবার চাপ দিলাম, অন হইল। অনেক ক্ষেত্রে এগুলো ব্যাটারির ইস্যু হয়। হ্যাঁ, ব্যাটারি বসে যাওয়ার চান্স থাকে, প্রায় ক্ষেত্রে বোঝা যায় যে হাইব্রিড ব্যাটারি যখন বসে যায় তখন এই প্রবলেমটা হয়। তো আমাদের ব্যাটারি এখানে দেখেন চার্জ কিন্তু 1 দাগ আছে, ঠিক আছে। ব্যাটারি লেভেল অনুযায়ী চার্জ মোটামুটি 2 দাগ মিনিমাম থাকার কথা ছিল। হ্যাঁ, 1 দাগ আছে, কিন্তু এটার আপনার গাড়িটা কিন্তু খোলা। হ্যাঁ, গাড়িটা মোটামুটি সার্ভিস প্লাগ খোলা কেন গাড়ি?